শোয়ার জায়গা নেই, আবার উয়া করে। কি কি হয়েছে এটা? কি বেরো, বিছানার তলা থেকে বেরো বলে দিচ্ছি। কি হা, কোথায় ঢুকে আছে বিছানার তলায় গরমের মধ্যে? আবার হ্যাঁ হ্যাঁ করে। কি কি চাইতে? কি কি আবার হুল মারছিস? বেরো বলে দিলাম। এদিকে আয়। কি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ? এইদিকে আবার খাও করে। এইদিকে কি কি চাইতে? কি বিছানার তলায় কেন শোবে তুমি? তোমার শোয়ার জায়গা নেই? এই যে আবার দাঁত দেখায়, সবাইকে দেখাচ্ছি, দাঁড়া। আমিও দাঁত দেখাতে পারি। চল, আমি কিন্তু কেউ করে দেবো। বেরো বলে দিলাম, বেরো বিছানার তলা দিয়ে। বিছানার তলা দিয়ে বেরো। আজকে তোর প্রেস্টিজের একদম হালুদা ফালুদা সব হয়ে গেল। এই যে কি রে, কি ব্যাপারটা? কি কি ব্যাপার? বিছানার তলা দিয়ে বেরো।